হ্যালো বন্ধুরা বন্ধুরা আপনারা আর ট্রেনের মধ্যে মোবাইল ও ল্যাপটপ চার্জ দিতে পারবেন না, এমনকি ইলেকট্রিক কানেকশানও বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় রেল বেশ কিছু নিয়ম পরিবর্তন করেছে। এর মধ্যে অন্যতম একটি নিয়ম হলো রাত্রিবেলা ট্রেন সফরে মোবাইল বা ল্যাপটপ ট্রেনে চার্জ দিতে পারবেন না। এর মূল কারণ হিসাবে ভারতীয় রেল আমাদের সামনে তুলে ধরেছে যে নম্বর 1, অতিরিক্ত চার্জে মোবাইল বা ল্যাপটপ ফেটে যেতে পারে, যা থেকে অগ্নিকাণ্ড হতে পারে। আর নম্বর 2 যে কারণটা রেখেছে, রাত্রিবেলা মোবাইল চার্জ দিলে প্রচুর মোবাইল চুরি হয়ে থাকে। বন্ধুরা, গত 13ই মার্চ দিল্লি দেরাদুন এক্সপ্রেসে আগুন লাগার পরই এই নিয়ম কার্যকর করা হয়েছে। ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে যে রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত চার্জিং পয়েন্ট বন্ধ থাকিবে। বর্তমানে যাত্রী সুরক্ষাকে প্রাধান্য দিতেই এই ছোট ছোট বিষয়কে গুরুত্ব দিচ্ছে ভারতীয় রেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন দর্শকে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অল করে আমার সঙ্গে থাকবেন।